হাত দিয়ে কষ্ট করে দুধ দহনের দিন শেষ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইফতেখার রহমান, স্মার্ট উদ্যোক্তা থেকে। ভিডিও শুরুতে বলেছিলাম হাত দিয়ে দুধ দহনের দিন শেষ। কিভাবে স্মার্ট উদ্যোক্তার মেশিন দিয়ে গরুর দুধ দহন করতে পারবেন আজকে সেটার ভিডিওই দেখাবো। দুধ দহনের পূর্বে বাছুরকে দিয়ে গাভী পানিয়ে নিতে হবে। এরপর প্রতিটি বাট সেকশন হেডের মধ্যে প্রবেশ করতে হবে এবং সেকশন হেডের লকগুলো খুলে দিতে হবে। সেকশন হেডের লকগুলো খুলে দেওয়ার পরপরই দুধ দহন প্রক্রিয়াটি শুরু হয়ে যায়। ভিডিওটি খামারি ভাইয়ের প্রথম দিনের ভিডিও। গরুটি কয়েকদিন অভ্যস্ত হয়ে গেলে গরুর কাছে থাকার কোনো প্রয়োজন পড়ে না। দুধ দহন প্রক্রিয়াটি চলমান থাকা অবস্থায় প্রতিটি সেকশন হেডের নিচে লক্ষ্য করা যায় কোনটা দিয়ে দুধ আসতেছে এবং কোনটা দিয়ে দুধ আসতেছে না। আমরা একটু জারের দিকে লক্ষ্য করলেই দেখতে পারবো জারের উপরে যে পাইপগুলো রয়েছে এই পাইপগুলো থেকে দুধ কিভাবে আসতেছে। এখানে ডি পাইপটি মূলত দুধ আসার পাইপ এবং সি পাইপটি বাতাসের পাইপ। খামারে আলোক স্বল্পতার কারণে ভিডিওটি সম্পূর্ণ ক্লিয়ার হয়নি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা এই কাউ মিল্কিং মেশিন দিয়ে দুধ দহন করতে চান অর্থাৎ মেশিনটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। কেউ চাইলে আমাদের অফিসে এসে দেখেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা বগুড়া সদর জামিলনগর জিন্নার মোড়। দেখতেই পাচ্ছেন গরুটা কত শান্ত রয়েছে, সুন্দরভাবে দুধ দহন করা যাচ্ছে মেশিনের মাধ্যমে। যাদের গরু চঞ্চল তাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নেই। মেশিন দিয়ে যখন দুধ দহন করবেন 5 থেকে 7 দিন দহন করলেই মেশিনের সাথে গাভী মানিয়ে ফেলবে, তারপর দুধ দহন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। যাদের হাত দিয়ে দুধ দহনের সমস্যা তারা অবশ্যই আমাদের মেশিনটি দিয়ে দুধ দহন করতে পারবেন। আজকের মতো আমাদের দুধ দহন শেষ। এখন আমরা দেখবো আমাদের জারে কতখানি দুধ এসেছে। আজকে দুধ দহন করেছি আমরা মিডিয়াম স্পিডে। এখানে স্পিড কম বেশি করা যায়। মিডিয়াম স্পিডে আমাদের দুধ দহন করতে সময় লেগেছে 3 মিনিটের মতো। খামারি ভাইয়ের থেকে আমরা ইতিমধ্যেই শুনেছি তার গাভীর দুধ সকালে 6 লিটার করে হয়। আলহামদুলিল্লাহ মাত্র 3 মিনিটেই আমরা 6 লিটার দুধ দহন করতে সক্ষম হয়েছি। মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।